Really, guys, it's so amazing and yummy. I like it. Thanks, Food Panda. খুব দ্রুত এটাকে ডেলিভারি দেওয়ার জন্য ফুড পান্ডাকে ধন্যবাদ এবং ডেলিভারি বয়কেও ধন্যবাদ। খুবই মজার এবং খুবই সুস্বাদু, ইয়ামি। আই লাইক ইট। চিকেন চিজি বার্গার আমি অনলাইনে অর্ডার দেওয়াতে এটা আমার কাছ থেকে 241 টাকা রাখা হয়েছে ডেলিভারি চার্জ সহ। আপনারা এটা 220 টাকা এটা সরাসরি গিয়ে খেতে পারবেন। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু, খুবই ইয়ামি। সো আজকে ডিনারের জন্য আমি এটাই খাবো। আমি এটা রিভিউ দিলাম, চিকেন চিজি বার্গার। আই লাইক ইট।